আসসালামুয়ালাইকুম। রেসিপি বাই সিস্টার থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মেজবানি ডিম কারি। এটি শরীয়তপুরের খুব ঐতিহ্যবাহী খাবার। ছোট বড় সব ধরনের অনুষ্ঠানে এই খাবারটি করা হয়। এটি খুব অল্প সময়ে আপনারা করতে পারবেন। আমি আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 5টা বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেঙে নিচ্ছি। আমি এগুলো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এক টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ আদা রসুনের বাটা, 1 টেবিল চামচ ধনিয়া পাতা, 1 টেবিল চামচ মরিচ, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, এখন এটাকে আমি আবার ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এটা একটা পলিথিনে ঢেলে নিচ্ছি। এটা সাধারণত কলা পাতায় করা হয়। আমার হাতের কাছে কলা পাতা ছিল না, এটার জন্য আমি পলিথিনে করেছি। পলিথিনটাকে আমি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন এটাকে আমি বয়েল করে নিব। এটা করতে আমার 15 মিনিট সময় লেগেছে। আপনারা চাইলে এটা কলা পাতাতেও করতে পারবেন, তাহলে আরো ভালো হবে। আমার এটা হয়ে গেছে, আমি এখন এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। আমি এখন একটা কড়াইতে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। 2 কাপ পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। 1 টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ আদা রসুনের বাটা, আমি এখানে মশলাগুলো কম ব্যবহার করছি, কারণ আমি আগেই ডিমেতে সবগুলো মশলা দিয়ে নিয়েছি। এখন আমি এটাতে 1 কাপ ডাল দিয়ে দিয়েছি। এটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি ছোট করে আলু কেটে নিয়েছি, এগুলোকে আমি ভেজে নিয়েছি। এখানে আমি 5 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা বুঝে দিবেন, কারণ আমরা ডিমেও কিন্তু লবণ দিয়েছিলাম। আমার এটা 15 মিনিট পর হয়ে গেছে। এখন আমি এটাতে ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আমি সামান্য পরিমাণের ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা যদি না দিতে চান তাহলে এটা স্কিপ করতে পারেন। এখানে হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটাকে আমি আবার 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট পর এটা আমার হয়ে গেছে। আপনাদের যদি 10 মিনিটের ভিতরে না হয় তাহলে আপনারা আরো 5 মিনিট চুলায় রেখে রান্না করবেন। এটাকে এখন আমি একটু সার্ভ করে নিব। এটা ভাত, খিচুড়ি সবকিছু দিয়ে খেতে খুব অসাধারণ লাগে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।